ভূমি অধিকার আন্দোলন, ভূমি অধিকার আন্দোলন, নাও উই আর ওয়ার্কিং অ্যাবাউট 200 অর্গানাইজেশন শট দেয়ার অল ওভার দ্য কান্ট্রি, নর্মদা বাঁচাও আন্দোলন, নেতা সরকারি ছত্তিশগড় মুক্তি মোর্চা, অল ইন্ডিয়া কিষান সভা ইজ পার্ট অফ ইট, উই আর অর্গানাইজিং স্ট্রাগল ইন অ্যাবাউট 26 স্টেটস অল ওভার দ্য কান্ট্রি. সো সেভারাল অর্গানাইজেশনরা NFPM ইজ দেয়ার পার্ট অফ দিস ভূমি অধিকার আন্দোলন. সো এটা অন বিহাফ অফ ভূমি অধিকার আন্দোলন, হোয়ারএভার আওয়ার কনস্টিটিউয়েন্টস অর ইভিন নট আওয়ার কনস্টিটিউয়েন্টস, ইভ আদার অর্গানাইজেশনস অলসো স্ট্রাগল ফর দি বেনিফিট অফ দি ফার্মার্স অ্যান্ড কমন পিপল, উই এক্সটেন্ড আওয়ার সাপোর্ট. ইট ইজ আওয়ার কমন প্র্যাকটিস. সো ইট ইজ ওয়ান অফ আওয়ার কনস্টিটিউয়েন্টস, দে আর আন্ডার অ্যাটাক. সো বিকজ অফ দ্যাট উই কন্ডেম দিস অ্যাটাক, উই ডিম্যান্ড দ্যাট দিস পাবলিক হিয়ারিং শুড বি ক্যান্সেল, নাল অ্যান্ড ভয়েড, দেন আনকন্ডিশনাল রিলিজ ফ্রম সোনেশ্বর নাথ. He is ill, he is in hospital, he should be released unconditionally, and the false case against Pranav, who is here, this false case should be withdrawn. And there is a massive flood in Assam, about 23-24 districts totally destroyed. So there we demand that poor people, common people are great suffering, so we demand that that should be declared a national calamity, and central government should provide adequate fund for the relief rehabilitation activity for the flood victims. Then there are lots of land missing. You know, in the Assam is a land of rivers, and because of rivers, because of flood, every year some people lose their land, houses, huts, they become homeless, landless. Many lands always subsided because of flood, land goes to the river. That also happens. So because of that, we think that landless people, those who lacks of land, as the people are in Assam, those landless farmers, landless people suffering because of floods, they should be rehabilitated, they should be given land. These are some of our demand. The Kaziranga National Park came up in 74, and then in 86 it was declared as a tiger reserve. Now in the name of conservation, the people who are living in that area, it's a live forest, it's just not that the animals live, there are a number of villages which are there. Now this is a conflict between conservation and the livelihood rights. So the first point is that the conservation and the livelihood rights, this is the main conflict there. The Forest Rights Act in 2006 tried to settle this matter, saying that there are people who have been living within the forest, be it the reserved forest or the protected zones or whatever, that they have faced historical injustice, and Forest Rights Act, by way of granting the rights to live there, right to cultivate, so one, the individual title to the land, and then the community rights over the forest, so which will give them access to the produce and everything. 2006 Act said that this is what has to be done. Now the government of Assam, first it has refused to accept that the Forest Rights Act even applies to that area. So it doesn't accept that. As a result, what it is doing is it is using some high court orders where people who were earlier facing eviction, they went to the high court, and the high court gave a judgment sometime in, I think there is a 2010 high court order, which they have been using to evict people. As a result, 333 families were earlier evicted, and now 666 families are to be evicted again for the second, third, and the fifth edition of the Kaziranga National Park. So a massive number of people are to be evicted. So on one hand, they are using the High Court order to evict people, but on the other hand, what they are not doing is implementing the Forest Rights Act. So that's the one of the key things. Second is that in the protected areas, wherever we have forest guards, in most of the places we have forest guards. In Kaziranga National Park, what we have is a special situation where we have it's a heavily militarized zone. So there are four kinds of forces which are operating there. A Special Task Force, Assam Forest Protection Force, a Special Tiger Protection Force, and Forest Guards. All four of them derive the legitimacy that the government of Assam issued a notification sometime in 2010, which gave them a right that they can shoot to kill. So they can shoot, but they have an immunity. As a result, a number of
extrajudicial killings are taking place. So like in between 2014 to 16, 57 people have been killed. Now they are maybe actual poachers or they could be presumed poachers. So 57 people between 2014 to 16 have been killed. 27 in 2014 alone. 27 people were killed in 2014, 23 in 2015, and 7 in 2016. If you look at the number of rhinos poached, so even in 2015, 23 people were killed, but not even 23 rhinos were poached. So there is, so if there are the rhino population, it's a good thing, it's increasing in that zone. So there is a conservation which is happening, but at what cost? The police and the guards have complete immunity. You cannot file a case against that. And I think the child here is a victim of that. Last year, he was shot in that. After a year, they came to AIIMS here for further treatment. And I think this is a heavily militarized zone. The government has now given them order to use drones in that area. So they have got permission to use that as well. And I think this is a serious cause of concern. It's no more just a conflict between conservation and this. And the forest, the Environment Protection Act and the Wildlife Act, both of them say that they cannot construct, they cannot do major activities which will actually impact. Now NRL, the Numaligarh Refinery Project, it's within the zone of the Kaziranga, it's within 10 kilometers or something of that. So even though they have got the environment impact assessment done, and then now they were trying to hold the public hearing where the advisor to Jaipal has been arrested. Now it's done, being done in complete violation, and the government itself is violating, then we don't know where to seek justice from. As the people who have been living in that area and the people who are working in that area, it's extremely difficult to function in a militarized zone. And even any protest is quelled by filing false cases, as it has been done against him. He has been in the jail, Pranav has been in jail in the last 1 year, 3 times at least. So even it's just a matter of that you raise any voice and you are put behind the bars. And I think it's a strange situation. You all are aware of what happened to the BBC documentary which tried to bring out the truth. And now they have been barred by the National Tiger Conservation Authority for 5 years from shooting in any of the tiger zones. And they are saying that it should be extended to all the reserve parks. I'm thankful to Bhumiya Adhikarambulan on behalf of Jaipal and National Alliance for People Movement and all our colleagues from Assam in Delhi for lending this support in times of crisis to this organization, small young organization from Kaziranga, who is trying to raise the authentic voice of the most marginalized sections of the communities in the state, of the tribals, of the scheduled caste, of the women who are multiply marginalized in that spaces. As I come from Assam and I see a lot of friends from Assam who have come here, I would like to address my people in Assam in Assamese. Please pardon me for that. And সর্বপ্রথমে সকলো অসমবাসীকে জীপাল কৃষক শ্রমিক সংঘৰ তৰফৰ পৰা সংগ্ৰামী অভিবাদন জনাইছো। আৰু খুব দুখৰ কথা যে অসম চৰকাৰে মানুহৰ মাতক, ৰাইজৰ মাতক, খেতিয়কৰ মাতক যি ধৰণে বন্ধ কৰিবলৈ চেষ্টা কৰিছে সেয়া অতি পৰিতাপৰ বিষয়। মই আপোনালোকৰ আগত এয়া প্ৰণৱ দলে 11 তাৰিখে আহিছিলোঁ দিল্লীলৈ আকাশ ওৰাঙৰ চিকিৎসাৰ বাবে। আকাশ ওৰাং এয়া মোৰ লগতে বহি আছে। আকাশ ওৰাং গুলিবিদ্ধ হৈছিল ফৰেষ্ট গাৰ্ডৰ দ্বাৰা যোৱা বছৰ এবছৰ আগতে। তাৰপিছত সম্পূৰ্ণ চিকিৎসাৰ দায়িত্ব লৈছিল অসম চৰকাৰে। স্বয়ং প্ৰমীলা ৰাণী ডাঙৰীয়ানীয়ে নিজে কৈছিল যে দৰকাৰ হ'লে আমি আকাশক এপললৈ লৈ যাম, এইমছলৈ লৈ যাম। কিন্তু তাক ল'ৰাক আগৰ দৰে সি লৌৰি ঢাপৰি কাজিৰঙাৰ কাষত পখিলা খেদি মাছ ধৰি ঘূৰি ফুৰিব পৰা অৱস্থালৈ আমি তেখেতক ল'ৰাজনক ঘূৰাই পঠিয়াম বুলি। কিন্তু সেই প্ৰতিশ্ৰুতি তেখেতসকলে ৰক্ষা নকৰিলে। এবছৰ পাৰ হৈ গ'ল, বাৰে বাৰে আমি যি পালে তেখেতৰ অভিভাৱক আকাশৰ মাক দেউতাকে বাৰে বাৰে গৈ মেলি আমি তেখেতসকলক অৱগত কৰিব চেষ্টা কৰিলোঁ। কাজিৰঙাৰ বন বিভাগক আৰু অসমৰ বনমন্ত্ৰী প্ৰমীলা ৰাণী ডাঙৰীয়াক কাজিৰঙাত ঘটি থকা কাণ্ডবোৰৰ বিষয়ে আমি নিশ্চয় দাঙি ধৰিছিলোঁ BBC ডকুমেণ্ট্ৰীৰ দ্বাৰা। আমি কৈছিলোঁ হয় সঁচাই তাত নিৰীহ লোকক হত্যা কৰা হৈছে আৰু সেয়া তথ্যজনিতভাৱে আমি প্ৰমাণো কৰিছিলোঁ।
কিন্তু তাক নৎসাত করবলে চেষ্টা করে সরকারে আমাক জেললেহে পঠিয়ালে। বিগত এবছর তিনবারকে জেললে জীপালক আক্রমণ করে তখেতর এডভাইজার হয় প্রণব দোলে আর সোনেশ্বর নরক তিনবারকে তখেসকলে জেললে পঠিয়ালে। কিন্তু খুব হাস্যকর কথা, গরিহণা দিও দিল্লির পর গরিহণা দিও, হয় মূর নামত কেস আছে আপনার এফআইআর দেখাম, মানে এইখান এফআইআর লিখিছে তখেসকলে যে সোনেশ্বর নর আর প্রণব দোলে পুলিশের মারপিট করে এন আর এল এ পলিউশন কন্ট্রোল বোর্ডের তত্ত্বাবধানত হওয়া রাজহুয়া শুনানি, রাজহুয়া শুনানিত এ ডি সি ডাঙরিয়াক আক্রমণ করবলে চেষ্টা করেছিল তখেসকলে। তার মিথ্যা তার মিথ্যতা প্রমাণ করবলে আমি আর কি প্রমাণ দিব লাগবে? হয় মই স্বয়ং সুদূর দিল্লীত বহি আছো আপনার সন্মুখত আছো, 15 তারিখের যেদিনার কথা কৈছে যেদিনা রাজহুয়া শুনানি হয়েছিল সেদিন মই এইমসত আছো আকাশ ওরাঙর লগত, আর তেখেতসকলে লিখিছে কিন্তু যে মই বোলে তাত ধরি মেলি পুলিশের লগত মারপিট করেছো, এয়াই প্রমাণ নহয় জানো অসমৰ রাইজৰ বাবে, অসমৰ থলুৱা জনগণৰ বাবে, অসমৰ কৃষিজীবী রাইজর বাবে যে তেখেতসকলে কি ধরনের আমার কৃষক শ্রমিকের উপর তেখেতসকলে আক্রমণ চলাইছে। আমি অসম সরকারক আমি পুনরায় সচেতন করে দিব বিচার যে এনে ধরনের নির্মম অত্যাচার করে বলপূর্বকভাবে তেখেতসকলে করা রুদ্ধ করবলে চেষ্টা করা প্রচেষ্টা কিন্তু নচলিব। অসমৰ সকলো জনগণকে আমি কৈছো জীপালক যে ধরনের আক্রমণ করেছে সেই আক্রমণ কিন্তু আমার সকলো শ্রেণীর মানুষের উপরে তেখেতসকলে করেছে, আর এইখান সরকারক আমি সকলে মিলিতভাবে আমি প্রতিহত করবলে আমি সাজু হয়েছো। জীপালে বোকাঘাটত কাজিরঙার আশে পাশে যে ধরনের নিজের মাত তুলি ধরেছে ঠিক তেনেদরে আমার গুয়াহাটিতো বিভিন্ন লোকের রাজহুয়া সভা করে নাগরিক সভা করে পাতি অসম সরকারক সকিয়াই দিবলে চেষ্টা করেছে যে মিছাতে ভুলতে তেখেতসকলে এনে করা প্ররোচনার কিন্তু তেখেতসকলে দাম ভরব। সোনেশ্বর নরহক তেখেতসকলে বলপূর্বকভাবে 307 ধারা লগাইছে, 353 ধারা লগাইছে আর 34 নম্বর ধারা লগাইছে। তেখেতসকলে কব বিচাৰিছে যে রাজহুয়া শুনানি, রাজহুয়া শুনানি কিহর কারণে পাতে, মই অসম সরকারক সুধিব বিচাৰো, মই এন আর এল কর্তৃপক্ষক সুধিব বিচাৰো, মই অসম পলিউশন কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যানক সুধিব বিচাৰো, রাজহুয়া শুনানির গাইডলাইন্স তেখেতসকলে পঢ়িছেনে আজিলৈকে? যদি পঢ়া নাই তেখেতসকলে পুনরায় পড়ি চাব লাগে, তাত স্পষ্টভাবে কোৱা আছে রাজহুয়া শুনানিত প্রতিজন মানুষের নিজের মত দাখিল করবলে অধিকার আছে, আর আমার সংবিধানেও আমাক সেই অধিকার দিছে, আমার ভারতীয় সংবিধানে আমাক ফ্রিডম অফ স্পিচ এন্ড এক্সপ্রেশন দিছে, তার অনুসারে আমি যিকোনো এজন রাজহুয়া ব্যক্তিয়ে গৈ আমি রাজহুয়া শুনানিত আমার বক্তব্য উত্থান করব পাৰো। তারপরে জীপাল কৃষক শ্রমিক সংঘ কাজিরঙাত জন্ম লওয়া এটি সংগঠন, আর কাজিরঙার স্বাস্থ্যর বাবে, কাজিরঙার উন্নতির বাবে কাম করা আমার কর্তব্য। কাজিরঙাত ব্যাঘাত জন্মাবলে তেখেতসকলে তাত এন আর এলর এক্সটেনশনের যে প্রজেক্ট আনিছে সেই প্রজেক্টত আমি গরিহণা দিও, কারণ তেখেতসকলে যখন ইআইএ রিপোর্ট তাত দাখিল করেছে ইআইএ রিপোর্ট সম্পূর্ণরূপে ভুল বিভ্রান্তিরে ভরপুর এখন রিপোর্ট, সেই রিপোর্টখনত তেখেতসকলে স্পষ্টভাবে কোৱা নাই যে তাত ফরেস্ট রাইট, তাত এখন রিজার্ভ ফরেস্ট আছে, দেউপাহাড় রিজার্ভ ফরেস্ট আছে, তেখেতসকলে উল্লেখ করা নাই যে কাজিরঙা তাত কেনে ধরনের এফেক্ট করব, তেখেতসকলে উল্লেখ করা নাই যে তাত হাজার হাজার মানুষ যে খেতি করে তাত জীবন জীবিকা পালন করে আছে তেখেতসকলের জীবন জীবিকাত কেনে তাত প্রভাব পড়ব। তেখেতসকলে কব বিচাৰিছে যে বাঁহ ভিত্তিক যে ইথানল প্ল্যান তেখেতসকলে বানাব সেইটো অসমৰ মানুহৰ কাৰণে বোলে এটা সুন্দৰ ভৱিষ্যৎ গঢ়ি তুলিব, কিন্তু আমি সুধিব বিচাৰো কেৱল 150 জন মানুহ তাত স্পষ্টভাৱে কোৱা নাই তেখেতসকলে কেইজন মানুহক তেখেতসকলে অসমৰ মানুহক চাকৰি দিব, কেৱল 150 জন মানুহক তাত নিযুক্তি তেখেতসকলৰ ৰিপৰ্টত আছে কিন্তু স্পষ্টভাৱে কোৱা নাই কেইজন মানুহক তেখেতসকলে তাত চাকৰি দিব অসমৰ থলুৱা মানুহক। মিছা আভুয়া বাড়ি তেখেতসকলে অসমৰ জৈৱ বিচিত্ৰ ধ্বংস কৰা যিটো প্ৰৰোচনা কৰিছে তাৰ আমি প্ৰতিবাদ কৰি আহিছোঁ জীপালে আৰু প্ৰতিবাদ কৰি যাম। তেখেতসকলে স্পষ্টভাৱে কওক যদি ইমানে জৈৱিক আমাৰ তাত উৎপাদন আছে, যদি ইমানে বাঁহ আছে বেত আছে, তেনেহ'লে কিয় আজি নগাঁও পেপাৰ মিল, কিয় আজি কাছাৰৰ পেপাৰ মিল, কিয় আজি নগালেণ্ডৰ পেপাৰ মিলটো তেখেতসকলে বন্ধ কৰিবলগীয়া হৈছে? আগতে তেখেতসকলে ছমাহ ধরে দরমহা নোপা নগাঁও পেপার মিলের সকলজন কর্মীকে তেখেতসকলে সম্পূর্ণ দরমহা দিয়ক, কাছার মিলত বন্ধ হওয়া হাজার হাজার কর্মীর কি অবস্থা হল তার শ্বেতপত্র তেখেতসকলে দাখিল করক, তেখেতসকলে বাঁহ কোরপরা পাব সেই শ্বেতপত্র দাখিল করক। এনে প্ররোচনামূলকভাবে জীপালর উপর আক্রমণ করা কিন্তু আমি খুব তীক্ষ্ণ ভাষায় আমি প্রতিবাদ করো আর গরিহণা দিও, অসমৰ সকলো কৃষিজীবী আর শ্রমিকজীবী রাইজেই এই গরিহণা দিয়ে
আর কব বিচার যে অতি শীঘ্রে আমি আমার দাবি পূরণ করবই লাগিব। তেখেতসকলে বিনা দ্বিধায় বিনা শর্তে হুনেশ্বর নরক জেলের অতি শীঘ্রে তেখেতসকলে রিলিজ করিব লাগিব। প্রণব দলে ভুলকে তেখেতসকলে প্রণব দলের উপর করা আরোপ তেখেতসকলে অতি শীঘ্রে ওয়াশ করিব লাগিব। আর একটা উচ্চ পর্যায়ের তদন্ত তেখেতসকলে দিব লাগিব। যিজন পুলিশ অফিসারে এখন এফআইআর লিখিছে, যিজন এডিসিয়ে এখন এফআইআর লিখিছে, যোনে এফআইআর কমপ্লেইন দাখিল করেছে, আমি কব বিচার যে উৎপল দলে ডাঙরিয়ার উপর তদন্ত চলক। তেখেতে কেনেকে প্রণব দলে তার নথকা অবস্থাত কেনেকে প্রণব দলের বিরুদ্ধে তেখেতসকলে আরোপ তাত যাপন করিব পারে। তেখেতসকলে নবকুমার ডেকা যি নুমলীগড় পুলিশ আউটপোস্টর আইওসি হয়, তেখেতর উপর উচ্চ স্তরীয় ইনভেস্টিগেশন চলাওক আর স্পষ্টতা স্পষ্টভাবে কোক তেখেতসকলে কি কারণে প্রণব দলে আর সোনেশ্বর নরহক এবছরের ভিতর তিনবারকে ভুয়া কেসত কিয় তেখেতসকলে জেললে নিবলে এনে চক্রান্ত করেছে। আমি সুদূর দিল্লির অসমবাসী রাইজক আহ্বান করো, পুনের আহ্বান করো যে সকলে মিলিতভাবে গণতান্ত্রিক আমার বক্তাক আমার বক্তব্যক আমার মাতক যে ধরনের তেখেতসকলে বাকরুদ্ধ করব চেষ্টা করেছে তার প্রতিবাদত আমি সুদূর দিল্লিত আজি এই সংবাদ মেল আমি অনুষ্ঠিত করছো। তাত ভূমি অধিকার আন্দোলন আর ন্যাশনাল এলায়েন্স ফর পিপুলস মুভমেন্ট আর জীপাল কৃষক শ্রমিক সংঘর হয়ে আমি দাবিব উত্থাপন করছো। সরকারক আমি তীক্ষ্ণ তীব্র ভাষায় আমি গরিহণা দিছো আর তেখেতসকলক স্পষ্টভাবে আমার আগত শ্বেতপত্র দাখিল করবলে আমি তেখেতসকলক দাবি করছো যে তেখেতসকলে কোক উচ্চস্তরীয় তদন্ত চলাওক আর তেখেতসকলে প্রমাণিত করক যে 15 তারিখে প্রণব দলে উপস্থিত আছিল রাজহুয়া শুনানি। তেখেতসকলে যদি প্রমাণিত করে তেখেতে মোক আহি দেখি 15 জুলাই এই মাহর 15 তারিখে তেখেতসকলে প্রমাণিত করক যে প্রণব দলে উল্লেখিত রাজহুয়া শুনানিত উপস্থিত আছিল। তেখেতসকলে মোক সুচরাই লৈ যাওক দিল্লির পৰা, তেখেতসকলে মোক এরেস্ট করে লৈ যাওক, মই হাজু হয়ে আছো, মই অসম সরকারক প্রত্যাহ্বান জানাও যে তেখেতসকলে প্রমাণিত করক প্রণব দলে। যদিও প্রমাণিত করব নয় তথাপিও তেখেতসকলে ভুলবশতে মিছাকে যদি কেস আরোপ করে মোক ইয়াত জেললে লৈ যাব বিচাৰে, মই তেখেতসকলক আহ্বান দিও যে তেখেতসকলে মোক জেললে নিয়ক, প্রমাণ করক যে প্রণব দলে আর ভুবনেশ্বর দলে ভুবনেশ্বর নরহে মিলি রাজহুয়া শুনানি আমি তাত যি তেখেতসকলে আরোপ লগাইছে সেগুলো আমি করেছিলো। ইয়াকে সমূহ রাজ্যক আর সরকারক আহ্বান করো যে তেখেতসকলে গণতন্ত্র রক্ষার সকলে হাজির হোক। ধন্যবাদ।